ভাগ করো, বাইরে আরো এদিকে লম্বা করে ভাগ করো। হ্যাঁ, এটুকু ভাগ কি করতে পারতা? কোনোভাবেই সম্ভব না। কখনোই হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং হইলে এইভাবে পা ভাগ করা সম্ভব হয় না। আচ্ছা উঠো, নিচে বসো, একেবারে নিচে। হ্যাঁ বসো। হ্যাঁ, এভাবেও বসা যায় না। 3 নাম্বার, আসন পেতে বসো। এভাবেও বসা যায় না। তো সুতরাং আমরা বলবো লেভেল 4+ হওয়ার আগেই আমাদের কাছে আসুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু লেভেল 4+ হয়ে গেলে আমরা আর আপনাদের চিকিৎসা দিতে পারবো না, আমরা নিষেধ করে দিচ্ছি। হ্যাঁ ওটা দাঁড়া, ওই নামাজের বসে রাখবো। দাদা বসো, বসে আত্মাইয়াত করার সময়টা পর্যন্ত তুমি বসো। উঠো। এখানে 20 কেজি ওজন আছে, এটা উঠো। এটা এদিকে টান দিয়ে বাইর করে দাও, আরো টান দিয়ে বাইর করো। ওই যে তোলো তোলো, একটা উঠো, উঠে আমাদের সোজা। হ্যাঁ উঠো। তোমরা তো বিদেশে গেলে একটু বাড়ি কাজ করতে হয় নাকি? তো এই পর্যন্ত তোমাকে যে পিএলআইডি বলছে তোমার কোমরের রোগে চাপ দিছে, এই চাপটা যদি দিয়ে থাকে, যদি আপনাদের আইডেন্টিফাইটা আপনারা ভুল করে থাকে, তাহলে রোগের চিকিৎসা দিবেন কে দিয়ে রে ভাই? ওই মাদার রোগী সে HLA-27 পজিটিভ, অপারেশন করে দিলেন কোমরে দুইবার, একবার করলেন 1.5 মাস আগে, একবার করলেন 1.5 মাস পরে। এখন তার ক্ষেত্রে কি করবেন? সে তো তার ভাগ্য অসীম ভালো, সে অপারেশনটা করে নেয়। এখন তোমার মতো যারা এদিকে আক্রান্ত, HLA-27 আক্রান্ত, তাদের কোনো পরামর্শ দেওয়ার আছে তোমার? আছে। কি বলো? আসসালামু আলাইকুম। আমি বিগত 5-6 মাস ধরে এই রোগে আক্রান্ত। এবার আমি বিভিন্ন জায়গায় হসপিটালে অনেক ভালো ডাক্তার দেখাইছি, ট্রিটমেন্ট নিছি, তাতেও আমার কোনো সুফল পাচ্ছি না। আলহামদুলিল্লাহ আমি এখানে এসে স্যারের সাথে দেখা করে তার কার্যক্রম যা ছিল তা করে আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু আমি নিজে খুব সুস্থ মনে করছি, আগের থেকে অনেকটা বেশি সুস্থ মনে করছি। এখন কতটা সুস্থ মনে হয় তোমার কাছে 100-র মধ্যে? ম্যাক্সিমাম 50%, 50 বা 55% ইমপ্রুভমেন্ট হয়ে গেছে আজকে তার। তাই এই লেভেলে আসলে আমাদের কাছে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে স্যার আপনার এখানে টাকা বেশি। তো এই ছেলেটা 3 লক্ষ টাকা শেষ করে আমার এখানে আসছে, তা আমার এখানে সর্বোচ্চ তার খরচ হবে কত? সর্বোচ্চ খরচ হবে 40,000 বা 50,000, এর বেশি খরচ হওয়ার কোনো সুযোগ নেই। তো এতে সে সুস্থ হয়ে যাবে। 3 লক্ষ টাকায় সুস্থতার ছাপ পর্যন্ত দেখে নেই নাকি? সুস্থতা কি জিনিস সেটা 3 লক্ষ টাকা খরচ করার পরে বুঝে নাই। এই করতে করতে ডাক্তারদের উপর আস্থা হারাইছে, ডাক্তারের উপর বিশ্বাস হারাইছে। আবার আমার এখানে আসার পর কি হয়েছে, সে প্রথম দিনেই 50% আপডেট হয়ে গেছে, উন্নতি হয়ে গেছে। তো এখন তোমার কাছে ডাক্তার সাহেবরা অতীতে যা নিষেধ করেছে, সেটা দিয়ে নামাজ পড়বা না, হাই কমোড ইউজ করবা, নিচে বসবা না, উপরে কিছু করবা না, এইসব নিষেধ করছে না? এগুলা আজকে থেকে তোমার উঠে গেল। আজকে থেকে তুমি সব কাজ করবা, সকল কাজ করতে পারলে তুমি বিদেশ যেতে পারবো। আবার কাজ করতে না পারলে তোমার বিদেশ যেতে লাভ নাই। আর চিকিৎসা নিয়ে সুস্থ না হইলে একটা রোগীর
10 পয়সার দামও থাকে না। একটা রোগী অসুস্থ হয়ে গেলে সে বুঝে তার জীবনটা এবং তার পরিবারটা কেমন কীভাবে চলে, কত কষ্টটা হয়। তাই আমাদের কাছে যারা চিকিৎসা নিতে আসেন নাই এবং দূর থেকে বলেন আমরা বেশি টাকা নেই, তো সুতরাং তাদের কাছে বলবো যে আপনি আমাদের কাছে আসার দরকার নেই। খোদা হাফেজ। তার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। সে মূলত আমার কাছে নিয়ে আসছে পিএলআইডি, বলছে তার পিএলআইডি। তা আমরা তার ফিজিক্যাল টেস্ট করে পাইছি যে তার হিপ জয়েন্ট খারাপ। এটা খারাপ হওয়ার কারণে তার কোমরের সমস্যা হচ্ছে। আচ্ছা, কোমর থেকে মেরুদণ্ড আস্তে আস্তে সবটাই হবে। তা আমরা চিকিৎসা দেওয়ার পরে এখন তুমি দৌড়ো তো, দৌড়ো, এদিকে দৌড়ো, দৌড়ো। লাগতো না, দাও অ্যান্সার দাও। আরো কাছে এগো, তুমি কাছে এসে দাও। হ্যাঁ কে আমি? তো আমি সাইড, আমি সরে গেলাম। দাও। যাও আর যাও না, আরো যাও। তো ওই এটা তো তোমার জন্য নিষেধ। এই নিষেধটা আমরা ওয়ার্কআপ করতে পারছি কিনা সেটা দেখা। চলো আল্লাহ এটা করো। আগে নামাজের সাথে দিলে কি হইতো? ব্যথা করতো অনেক, প্রচুর আঙ্গুল টোলাই। ডাক্তার সাহেবদেরও নিষেধ ছিল যে নিচে বসবেন না, উপর হবেন না, তারপরে সাজাদি নামাজ পড়বেন না, হাইকমোড ব্যবহার করবেন। এই তো আচ্ছা, তুমি নিচে বসো তো, একদম নিচে বসো। আরো আগে, আরো আগে, আমার সামনে আগে, একদম পায়ের উপর বাদ দিয়ে বসো। হ্যাঁ একদম, হ্যাঁ উঠো, বসো বসো। এই কাজটা করতে আগে কিরকম লাগতো? এত এই যে আরো কষ্ট হইতো, মনে হয় আটকে আমাকে টাকা ধরে লাগছে। এখন সর্বঠাকুরের যে প্রথম সেশন চিকিৎসা তোমার এইটুকু উন্নতি গেছে, খুশি নি? আলহামদুলিল্লাহ খুশি। খোদা হাফেজ। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা দিই। উনি আমার কাছে নিয়ে আসছেন পিএলআইডি L345। তাই এগুলো হইল ডিস্ক স্লিপ হয়েছে, রঙে চাপ দিছে। সমস্যা হয়েছে ওনার কোমর থেকে পা পর্যন্ত, দিন করে কোমর থেকে পা পর্যন্ত ব্যথা। এটাই তো। এখন এই যে আমরা যে প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর আপনাকে হাঁটতে পাঠাইলাম, এখন পায়ের ব্যথাটা কত আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, প্রায় 70% রিমুভ আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে 70% মানে কম লাগতেছে, এই তো একদিনে। তাই যদি একদিনে 70% রিমুভ করে আর এটা যদি স্টে করে বডিতে, তাহলে 3 দিনের বেশি চিকিৎসা লাগবে না, কোনো সুযোগ নেই। আর যদি এটা বডিতে স্টে না করে ডিক্রিয়েস হয়, তাহলে হয়তো একদিন বেশি লাগতে পারে। নিচে বসেন তো, একদম নিচে। হ্যাঁ বলেন, এটা আর কি ডাক্তার সাহেবদের নিষেধ। হ্যাঁ উঠেন, বলেন উঠেন বলেন। এভাবে বসতে আগে কিরকম কষ্ট হইতো? পা ছিঁড়া ফেরা যেতেছে মনে হয়েছে। হ্যাঁ, তা এখন কি হইতেছে? এখন নাই, এইভাবে বসতে নাই। বসেন, আপনারা কয়েকবার বসে দেখেন না, কয়েকবার বসেন না, সমস্যা তো নেই। এটা আর একটু সামনে চলবো। নামাজ যে পড়ছেন, নামাজের সাজদা দিয়ে গেছেন, যে তো আরেকবার আমরা সাজদা দিয়ে দেখি। মোবাইল না নেই, ওইখানে রাখেন, নাহলে বলে দেবো। ওই যে ওইটা
একেবারে স্বাভাবিকভাবে ধরতে হবে, যেভাবে আপনি বসা করতে পারেন। এই যে এটি স্বাভাবিক। এখন কষ্টটা কত? ওই যে বললাম আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। অনেকটাই কমে গেছে। তো খুশি দাও? জি আলহামদুলিল্লাহ। খুশি, খোদা হাফেজ। আমরা আজকেই ওনার প্রথম যখন চিকিৎসা দিই, প্রথম যখন চিকিৎসা দেওয়ার পরে আমরা ওনাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা এই হাতের উপর ঘুমাইতে দিয়েছি, শুইতে দিয়েছি। হ্যাঁ, জি। এই আগে যে 1 মিনিটও শুইতে পারতেন না, এখন 2 ঘন্টা শুইতে পারলেন এই হাতের উপরে। তাইলে ঢাকায় যে 2জন ডাক্তার দেখাইলেন, চিকিৎসা নিলেন, তাদের তুলনায় আমাদের এখানকার চিকিৎসা ব্যবস্থা কিরকম? যদিও একটু পেইনফুল, আমরা একটু ব্যথা দিয়ে কাজ করি, কিন্তু এখন আপনার কাছে কেমন মনে হয়? স্বস্তিদায়ক মনে হচ্ছে, বেটার, কতটা? অনেকটাই বেটার, অনেকটাই শুতে পারতেছি, দাঁড়াইতে পারতেছেন, শুইতে পারতেছেন, বা এতক্ষণ যে বাথরুমে আপনি ঘুরে আসতেন, যে এইটুকু সময় পর্যন্ত ব্যথা হয়ে যাওয়ার কথা হয়েছে না, এই শোয়াতে আর কোনো ব্যথা নেই। না? শোয়া না, এই যে উঠাতে গেলেন, উঠাতে এই যে এখানে আসলেন, আসার পরে প্যান্ট পরলেন, কাপড় পরলেন, জামা পরলেন, এর মধ্যে ব্যথা হয়েছে? এদিকে ব্যথা আছে, এদিকে এ শুধু এখানে আছে, এটা পার্সেন্ট কত? এটা আগে চেয়ে একটু কমছে, কিন্তু এটা ব্যথা আছে, হ্যাঁ। বাইসেপ থেকে এখানে। আচ্ছা, হাতটা মুভ করেন, এটা এই যে এখানে নেন, যখন ব্যথাটা হইব এখানে একটু নিয়ে যাবেন, হ্যাঁ, এই নিলে আসেনি দেখেন। এটা হ্যাঁ, এটা এই শুধু এই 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 এখানে নেন। তাই আপনি যে ঢাকা থেকে কুমিল্লা আসলেন চিকিৎসার জন্য, যে আমাদের চিকিৎসা নিয়ে খুশি? জি, এখন পর্যন্ত সন্তুষ্ট। এখন পর্যন্ত সন্তুষ্ট, খোদা হাফেজ। আপনি চেষ্টা না করলে উঠতে পারবেন? এর আগে তো চেয়ার ধরা ছাড়া এই কদিন উঠতে পারেননি, না, এদিন ঠেলতে উঠতেছি। ঠেল দিয়ে উঠতে হয়েছে। ঠেলতে উঠতেছি। হ্যাঁ, তো এখন তো আর ঠেল থাকেন না। না, নে, এদিকে হাঁটেন, সাথে সাথে হাঁটেন, হ্যাঁ, ধর, জোরে হাঁটেন। তুমি আজকে বেড়ে ভিডিও করতে আছে, এই জায়গা হুজুর হুজুর ইয়েছি, এর কোনো সাথে দেবে না। কোনো সমস্যা নাই, ইজি। আরো ওইদিকে যাও, আমরা হাঁটেন, লম্বা হাঁটেন না, জোরে হাঁটেন। দূরাইলে বেরিয়ে করে দিও না। না, এবারে ঘুরে ঘুরতো না, আপনি ঘুরবেন, এবারে ঘুরবো কিন্তু। ভরসা দিও না। হ্যাঁ, এগারো। আজকে আমরা ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর উনি আগে চেয়ারে ঠেস দেওয়া ছাড়া উঠতে পারতেন না, এখন ঠেস দেওয়া ছাড়া উঠতে পারে। 1 2 নাম্বার হলো উনি আগে উঠা 2 মিনিট 3 মিনিট দাঁড়ায় থাকতে হতো, তারপরে হাঁটতো নাকি? হুম। এখন আর সেটা লাগে না, না। লাগে নি জানতো একটু না, না, না। বইয়েন একটু বইয়েন, বইয়া উঠা তাহলে এখন 2-3 মিনিট দাঁড়ায় ঠিক করি দেখেন। হ্যাঁ, সাথে তার পারছেন? কি যাবে? হ্যাঁ, তো সর্বসাকুল্যে আমরা আগামী দিকে আমরা ওনাকে এখন পর্যন্ত কোনো ওষুধ বা ইঞ্জেকশন দিইনি, দিছি মায়ের। না, ওষুধ তো দিছি মায়ের। মাটি যায় না। আচ্ছা, তো মায়ের খেয়ে যদি ভালো হয়ে যায় রোগী, ওষুধের দরকার নেই। ঠিক আছে। আচ্ছা, অপরদিকে এই রোগটা অত্যন্ত জটিল রোগ, ডিস্ক স্লিপ, ডিস্ক সরে যাওয়া, রোগে চাপ দেওয়া, এই রোগটা জটিল। এটা নিয়ে কেউ কখনো বেশি দিন দীর্ঘায়িত করবেন না, তাইলে আপনার সমস্যা হতে পারে, প্যারালাইজড হয়ে যেতে পারেন, সমস্যা হতে পারে আপনার পায়ের রোগ টান খেতে পারে, সমস্যা হইতে পারে আপনার পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, শোধ চলে যেতে পারে। তো এই অনেকগুলো সমস্যা হতে পারে এই রোগের কারণে। তো কিন্তু সঠিক সময় চিকিৎসা নিলে আর এটা হয় না। অপরদিকে এখন পায়ের ব্যথাটা আছে, না, পায়ের ভেতরে চলে গেছে। পায়ের ব্যথাটা চলে গেছে, একেবারে চলে গেছে। পায়ের ভেতরে। কারণ পায়ের ব্যথা ওনার পায়ে কিন্তু পিএলআইডির ব্যথা নয়, ওনার পায়ে হলো ওনার গোড়ালিতে হাড় বাড়ছে, সেই হাড় বাড়ার ব্যথা। তো
এই পায়ের ধরা একেবারে চলে গেছে একদিনেই। আচ্ছা ওপর দিকে এইটাতে এখানে ধরুন 3-4 দিন বা 5 দিন কাজ চিকিৎসা নিলে উনি একেবারে সুস্থ হয়ে যাবেন, ওনার সুস্থ হয়ে কোনো বাধা নেই। এখন যেটুকু উন্নতি হয়েছে কতদূর মনে হয়? মোটামুটি এখন ভালো হতে বুঝতে কতটুকু? কতটুকু 100-র মধ্যে কত? 70-80 70? ওরে বাবা, এটা অনেক। 70-80 অনেক। পরে একটু পরে বুঝতে না একটু পরে না, আমরা সারাদিনে বুঝলাম, আমরা এখন তাইতে একটা বেড দিবেন, বেড দিতে ছাড়া আমরা বাড়ি যাই না, বাসায় না এখান থেকে কিনে নেবেন। বেড বিন্দু ছাড়া আপনি সিএনজি মিনজি অটো মোটর উঠবেন না। 70-80 মানে অনেক। তো এটা একদিনের চিকিৎসা কেউ দিতে পারে না, আমরা পারি। আমাদের সেটা এই গরুটা আমাদের অসুবিধায় আমাদের রুগীরা রুগী নিয়ে আসে, ওনাকে ওনার শালাই নিয়ে আসে, ওনার শালা ধরে রয়েছে। কত অসুবিধা দেখি আমরা তো ডাক্তার হিসাবে ইয়ে হয়ে গেছিলাম, হ্যাঁ। হয়ে গেছি 360 আচ্ছা ঠিক আছে, খুশি তো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।